ওয়েলকাম টু মাই নিউ ব্লগ। আর আজকে আমি তোমাদের সাথে শেয়ার করবো এই ফ্রিজটা আমি কি করে ক্লিন করি। আর ক্লিন করার প্রচণ্ড ইজি প্রসেস তোমাদের আজকে দেখাবো। আর যখন তখন যেভাবে খুশি তোমরা ইউজ করতে পারো আর ফ্রিজটাকে ক্লিন করে রাখতে পারো। আর আমার ফ্রিজ দেখো অলরেডি আমার মানে বেশি হয়নি, কিন্তু যখন অনেক দিন ইউজ করা হয় ফ্রিজ, তখন ফ্রিজে গন্ধ হয়ে যায়, একটা গন্ধ হয়, প্লাস হচ্ছে নোংরা হলে কীভাবে ক্লিন করে সেই জিনিসটা আমি তোমাদের দেখাবো। দেখো আমার ফ্রিজ এখন পরিষ্কার পরিচ্ছন্ন নেই, তো তোমাদের সাথে আমি আজকে ফ্রিজটা ক্লিনিং শেয়ার করব। চলো ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমে আমি ফ্রিজের কর্ডটা খুলে নেব যাতে ফ্রিজে কোনো কারেন্ট না থাকে। তো ফ্রিজের কর্ডটা আমি খুলে নিলাম। এরপরে ফ্রিজটাকে আমি পুরো সম্পূর্ণ খালি করে দেবো। ফ্রিজটাকে খালি করে দেবো এই জন্যে যাতে আমার ক্লিন করতে অসুবিধা না হয়। তো ফ্রিজটাকে আমি পুরো খালি করে দিলাম। দেখো আমার ফ্রিজের অবস্থা খুবই বাজে অবস্থা রয়েছে এখনও। যা আমি অত বেশি তেল কাস্টে ভাব নেই, কিন্তু তোমাদের ফ্রিজ যদি তেল কাস্টে ভাব হয় বা তেলে চিটচিটে হয়ে থাকে তাহলে তো খুব বেস্ট আইডিয়া আমার এই যে এইটা দেখাবো সেটা। তো এর জন্য আমাদের ফ্রিজে অনেক গন্ধ হয়েছে, গন্ধ হওয়ার জন্যে বেকিং সোডা আমি এর মধ্যে ছিটিয়ে দেবো। বেকিং সোডা ছিটানোর পরে কিছুক্ষণ ফ্রিজটাকে আমি রাখবো, 5-10 মিনিট বন্ধ করে রাখবো। তো বেকিং সোডার ছেটানোর পরে গন্ধটাকে অ্যাবজর্ব করে নেয় বেকিং সোডা। তো এইটা হচ্ছে বেস্ট আইডিয়া ফ্রিজের গন্ধ তাড়ানোর জন্যে। এটা হচ্ছে খাবার সোডা, যেটা খাবার সোডাটাকে দেওয়ার পরে তোমাদের ফ্রিজ যদি খুব বেশি নোংরা হয়ে থাকে তাহলে এগুলোকে সেলফগুলোকে আমরা খুলে নেব। আর যদি খুব বেশি নোংরা না হয় তাহলে খোলার দরকার নেই, কিন্তু যে খাঁজগুলো রয়েছে এই খাঁজগুলোতে প্রচণ্ড পরিমাণে নোংরা জমে থাকে, সেগুলো দেখা যায় না ফ্রিজের এই এই সেলফগুলো না খুললে। তো এর জন্য আমি একটা স্প্রে তৈরি করে নেব। স্প্রে তৈরি করার জন্য আমি 1 কাপ জল নিচ্ছি। এটা হচ্ছে বেস্ট আইডিয়া স্প্রেটা করার, ফ্রিজ ক্লিন করার জন্য। 1 কাপ জল নিয়েছি, 1 চামচ হচ্ছে লিকুইড ডিশওয়াশ নিয়েছি। তোমরা চাইলে যে কোনো ডিশওয়াশ ইউজ করতে পারো। আর বাজার থেকে পাওয়া যায় এটা ভিনিগার, এটা 1 কাপ নিয়ে নেবো। এটা দিয়ে আমরা একটা স্প্রে তৈরি করে নেব গুলে। তো এই স্প্রেটা এত ভালো ক্লিন করে ফ্রিজ, তো তোমরা অবাক হয়ে যাবে। জাস্ট দেখো, এই ক্লিনটা যদি করে রাখো একবার তাহলে তোমরা যখন তখন ফ্রিজে ওয়াশ করে নিতে পারো। যখন অল্প ফ্রিজ নোংরা হবে তখনই ওয়াশ করে নিতে পারো। তো আমি একটা ফাঁকা স্প্রে বোতলে ভরে নেব এটাকে। তো হয়ে গেছে আমার ফ্রিজ ক্লিনার। তো এটা দিয়ে আমি ফ্রিজ পরিষ্কার করব। প্রথমে তো স্প্রে করে নেব যেখানে বেশি ময়লা জমেছে সেখানে একটা ব্রাশ দিয়ে ঘষে নিয়ে আমরা ওটাকে ক্লিন করব। আর বাকি জায়গাগুলোতে নরম তুলতুলে একটা সুতির কাপড় দিয়ে মুছে নেব। তো আমি দেখো ব্রাশ দিয়ে আমি এই ফাঁকা জায়গাগুলো, খাঁজ কাটা জায়গাগুলোতে ক্লিন করে নিচ্ছি। তো এরপরে কি করব, আমরা যেখানে এটা পুরোটাই ছেটাবো। আর যেখানে এক টুকরো লেবু নেব, যেখানে তেল কাস্টে ভাব মনে হচ্ছে বা যেখানে তরকারি ঝোল পড়েছে মনে হচ্ছে, সেখানে আমরা লেবু দিয়ে ঘষে ভালো করে ক্লিন করে নেব স্প্রেটা দিয়ে। তো আর এটা দিয়ে লেবু আর একটা কাজ করে যে গন্ধটাও চলে যায়। তো একটা শুকনো কাপড় দিয়ে প্রথমে এই জলটাকে অ্যাবজর্ব করে নেব শুকনো কাপড়টায়, যাতে লেবুর যে দানাগুলো থাকে সেগুলো যেন কোথাও লেগে না থাকে। তো এর জন্য শুকনো কাপড়টা দিয়ে ভালো করে মুছে নেব। মুছে নেওয়ার পরে এবার ব্রাশ দিয়ে তো যেখানে ভালো বেশি আমার নোংরা জমেছে মনে হচ্ছে সেখানে আমি ভালো করে ব্রাশ দিয়ে ডলে নিচ্ছি। এখানে স্কচব্রাইট ইউজ করব না। স্কচব্রাইট ইউজ করলে কি হয়, ফ্রিজের যে জেল্লা ভাবটা বা তেলে ভাবটা ওটা চলে যায় আস্তে আস্তে, আর ফ্রিজ অতি তাড়াতাড়ি মানে পুরনো দেখতে লাগে। প্লাস হচ্ছে স্কচব্রাইট দিয়ে ইউজ করতে যে গ্লেজটা নষ্ট হয়ে যায় এবং তরকারির ঝোল পড়লে সেই তরকারির ঝোল হলুদে ভাব কাটে না। তো সেজন্য আমরা কখনোই স্কচব্রাইট ইউজ করব না। আর স্কচব্রাইট ইউজ করলেও অনেক দিনের পুরনো, যেটা একদম সফট টাইপের হয়ে গেছে, সেই স্কচব্রাইট ইউজ করব। আমি সবথেকে বেশি প্রেফার করব একটা সুতির হালকা পাতলা ন্যাকড়া, যেটা
খুবই সফট হবে, সেই ন্যাকড়া দিয়ে ফ্রিজ পরিষ্কার করা সবথেকে বেস্ট আইডিয়া। তো দেখো আমি সব জায়গায় ওই রকম টাইপেরই দিয়ে। আর একটা কথা যে এই সেলফটা আছে এর মধ্যে দিয়ে একটা গ্যাস বেরোয় ফ্রিজে, তো ওই গ্যাসটার জন্যই ঠান্ডা ভাবটা থাকে। তো এই গ্যাসটা যেন লিক কোনোভাবেই না হয়, এই গ্যাসটা যদি লিক হয়ে যায় এর মধ্যে তাহলে তোমার ঠান্ডা ভাব কেটে যাবে, প্লাস হচ্ছে ফ্রিজ অতি তাড়াতাড়ি নষ্ট হওয়ার দিকে চলে যাবে, তোমার জিনিস নষ্ট হতে থাকবে ফ্রিজে রাখলেই। তো সেই জিনিসটাকে লক্ষ্য রেখে ফ্রিজ ক্লিন করতে হবে। তো ফ্রিজ ক্লিন, দেখো আমার ফ্রিজটা পুরো আমি ক্লিন করে ফেলেছি এবং ওপরটাও ক্লিন করব। ওপরটাও আমি সেম স্প্রে দিয়েই ক্লিন করে নেব, স্প্রেটা করে নিচ্ছি। এবারে হালকা একটা সুতির ন্যাকড়া দিয়ে আমি ওপরটা মুছে নেব। তো এইটা হচ্ছে বেস্ট আইডিয়া ফ্রিজ ক্লিন করার। এইভাবে যদি তোমরা করো ফ্রিজ ক্লিন করতে না খাটনি হবে, না হবে, যখন তখন করতে পারো। আর যে বাকি সেলফগুলো আমি বের করে নিয়েছিলাম সেগুলোকেও এই জলটা দিয়েই আমি ওয়াশ করে নেব। দেখো আর আমি দেখো এখানে স্কচব্রাইটটা ইউজ করেছি, একদম পুরনো, অনেক দিনের পুরনো সফট স্কচব্রাইট, যাতে আমার এখানে যেন ক্র্যাচ না পড়ে কাচের গায়ে। ক্র্যাচ পড়লে এরকম খসখসে ভাব চলে আসবে, এরকম তেল তেলে ভাব আসবে না, দেখতেও বাজে লাগবে। দুদিন পরে তরকারির ঝোল লাগলে সেখানে হলদেতে ভাব হয়ে থাকবে। তো সেজন্য আমি এই কথাগুলো ফেভার করলাম, তোমাদের সাথে শেয়ার করলাম। তো এইভাবে ফ্রিজ ক্লিন করবে, একদম ইজি প্রসেস আর সব থেকে সহজ আর সব থেকে বেস্ট তো হয়ে গেছে আমার ফ্রিজ ক্লিন। তো এবার আমি সেলফগুলো আস্তে আস্তে শুকনো করে নিয়েছি এবং সেলফগুলো ঢুকিয়ে দেবো। এই যে হলুদ হলুদ যেগুলো দেখছো এগুলো হচ্ছে সেলোটেপ লাগানো, যেহেতু আমাদের কোয়ার্টার চেঞ্জ করতে হয় মাঝে মধ্যেই, বা কিছুদিন পরে পরে কোয়ার্টার চেঞ্জ করতে হয়, এই জন্যে বা বাড়ি চেঞ্জ করতে হয়, তখন আমরা হচ্ছে ফ্রিজটাকে এরকম সেলোটেপ মেরে জাস্ট ফিক্স করে নিয়ে যাই। না হলে দরজাটা খুলে গেলে হট করে তাহলে হচ্ছে ফ্রিজটা নষ্ট হয়ে যাবে, ওই জন্য সেলোটেপগুলো মারা থাকে। তো এই জন্যেই এগুলো কোনো নোংরা জিনিস নয়। তো দেখো ওগুলো বাদ দিয়ে দেখো আমার ফ্রিজ পুরো নতুনের মতন দেখাচ্ছে একদম। আমি ইচ্ছা করেই এগুলো তুলিনি, কারণ যেহেতু পরে নেক্সট টাইম যখন আমার করতে হবে তখন আবার অন্য জায়গায় লাগাবে, তখন আরও বেশি নোংরা হবে। তো তাই জন্য আমি সেলোটেপগুলো রেখেই দিয়েছি, যে ওখানেই যেন আবার নেক্সট টাইম মারে, ওই জন্যই সেলোটেপগুলো আমি তুলিনি। তো এই জন্য দেখো আমার ফ্রিজ পুরো একদম মানে চকচকে করছে, আর নতুনের মতন যে মানে গ্লেজ দিচ্ছে, একদম পুরনো টাইপের গ্লেজ দিচ্ছে না। তো কেমন ফ্রিজ ক্লিনারটা পছন্দ হলে অবশ্যই ভিডিওটাকে লাইক করবে, শেয়ার করবে, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো এই হয়ে গেল আমার ফ্রিজ ক্লিনার। তোমাদের ওইটা দিয়ে যখন তখন তোমরা ফ্রিজ ক্লিন করতে পারো, আর যখন তখন তোমরা একটু নোংরা হলেই যখন একটু স্প্রে করেই ফ্রিজটা ক্লিন করে রাখতে পারো। তো হয়ে গেল আমার ফ্রিজ ক্লিন। আমি সেম প্রসেসেই তোমাদের এবার গ্যাসটাও শুকনোভাবে মোছাটা দেখাবো, যে গ্যাসে জল ইউজ না করে কি করে সুন্দরভাবে গ্যাস পরিষ্কার করা যায়। তো এই প্রসেসটা আমি তোমাকে এই ভিডিওটায়ও দেখিয়ে দিয়েছি, তোমরা চাইলে ভিডিওটা পুরোটা দেখো, ভালো লাগবে অবশ্যই। তো এবার আমি চলে আসলাম গ্যাসের কাছে। তো গ্যাসের সেম প্রসেসে আমি ওই স্প্রেটা দিয়ে আমি গ্যাসটাকে ভালো করে ভিজিয়ে নিচ্ছি। আমি এখানে কোনো জলের ইউজ করব না, তো ভালো করে আমি ভিজিয়ে নিচ্ছি। দেখো এবার আমি একটা স্কচব্রাইটের পন্স লাগানো আমার স্কচব্রাইটটায়, তো পন্সটা দিয়ে আমি ভালো করে ডলে নিচ্ছি, বা তোমরা স্কচব্রাইট দিয়েও ভালো করে ডলে নিতে পারো। তো ডলে নেওয়ার পরে আমি এটাকে শুকনোভাবেই একদম ক্লিন করব, যাতে আমার কোনো জলের সব সময় তো জল দিয়ে ভেজালে নিচেরটাও মুছতে অসুবিধা হয়, তো জলে ভাবটা কাটাতে অনেকক্ষণ টাইম লাগে। তো এই জন্যে আমি শুকনোভাবে প্রসেসটা দেখাচ্ছি। এবার দেখো এগুলো আমি নামিয়ে, এখানে কিছুটা নোংরা জমেছে, তো এখানটাও আমি স্প্রে করে নেবো, স্প্রে করে ভিজিয়ে নেবো। আমার স্প্রেটা একটু কম দামি স্প্রে, তো তোমরা একটু ভালো টাইপের স্প্রেটা নিয়ে নেবে, স্প্রেটা ভালো নিলে ভালোভাবে বেরোবে স্প্রেটা। তো এটার মধ্যেও স্প্রে করে নিলাম, দেখো কত ইজিভাবে এটা উঠে যাচ্ছে, যেহেতু এফেক্টিভ স্প্রে। তো এইভাবে স্প্রেটা বানিয়ে নিও তোমরাও, আর এইভাবে শুকনোভাবে এবারে শুকনো একটা কাপড় দিয়ে আমি পুরো গ্যাসটাকে মুছে নেব। মুছে নেওয়ার পরে দেখো তোমরা কিভাবে আমার গ্যাসটা একদম চকচকে করবে, সব দাগগুলো উঠে গেছে, দেখো পুরো ক্লিন হয়ে গেছে 1 মিনিটে। তো এইভাবে জল ছাড়াই তোমরা শুকনোভাবে গ্যাসটাকে মুছে নিতে পারো। সব সময় সম্ভব হয় না যে জল দিয়েই মোছাটা,
তো এইভাবে শুকনোভাবে, আরও সবসময় জলে হাত দিতেও ইচ্ছা করে না সবার, তো এইভাবে শুকনোভাবে জল ছাড়াই মুছে নিতে পারো তোমরা গ্যাসটাকে। এইভাবে হয়ে গেলে এবার শুকনো কাপড় দিয়ে আমি মুছে নিচ্ছি ভালো করে গ্যাসটা। এইভাবে হয়ে গেলে আমার গ্যাসটাও মোছা, গ্যাসটা প্লাস একই সময়ের মধ্যে আমি গ্যাস ফ্রিজ দুটোই মোছা দেখিয়ে দেখলাম। একদম ইজি প্রসেসে, একদম কম টাইম সময়ের মধ্যে তোমরা এইভাবে ইউজ করে দেখতে পারো, একবার ট্রাই করে দেখতে পারো। আর ভিডিওটা ভালো লাগলে প্লিজ জানিও, অবশ্যই জানিও। আর দেখো কেমন চকচক করছে আমার পুরো গ্যাসটা প্লাস হচ্ছে নিচের সেলফটা। তো গাইস, কেমন লাগলো আমার ফ্রিজ পরিষ্কার? আর সেম আমি লিকুইড দিয়ে আমি গ্যাসটাও শুকনোভাবে পরিষ্কার করা তোমাদের সাথে শেয়ার করে ফেললাম। তো এইভাবে তোমরা করলে খুবই ইজিভাবে আর একদম কম টাইমে ফ্রিজ পরিষ্কার প্লাস গ্যাস পরিষ্কার করতে পারো। তো অবশ্যই জানাবে ভিডিওটা কেমন লাগবে, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে শেয়ার করে দেবে। চলো ভিডিওটা এখানেই শেষ করছি, খুব ভালো থাকবে, বাই বাই, টাটা।